এস মজুমদার চিরোপ্র্যাকটিক। আমরা এর আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি, আপনারা যেখানেই থাকেন না কেন, আপনারা একটা বাচ্চা জন্ম দেওয়ার পর তার 1 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে, সর্বোচ্চ 15 মাসের মধ্যে আপনি যদি তার ব্রেইন কতটুকু কার্যকর, তার মাথাটা ছোট কিনা, তার সে গা ঠিক রাখতে পারে কিনা, সে রেসপন্স করে কিনা, সে গাড়ে হাত দেয় কিনা, তার হিপ জয়েন্ট ঠিক আছে কিনা, হিপ বলগুলো ঠিক আছে কিনা, তার পায়ের কোনো অপরিকতা আছে কিনা, এইসব বিষয় নজর দেওয়ার জন্য। কিন্তু আপনারা যেখান থেকে এই ভিডিওগুলো শুনেন বা দেখেন, কেউই কিন্তু এই বিষয়ে ওয়াকিবহাল নন বা আপনারা ডাক্তার খুঁজে পান না। এই বাচ্চাটার বয়স চলে 4 বছর, না 5 বছর 10 মাস, 5 বছর 10 মাস, 6 বছর হয়ে গেছে। এখন 6 বছরে বাচ্চারা এখনো দাঁড়াইতে পারে না, বাচ্চাটার মাথাটা ছোট রয়ে গেছে, বাচ্চারা এখনো কথা বলতে পারে না, বাচ্চারা এখনো স্বাভাবিক কোনো আচরণ করতে পারে না। স্বাভাবিক আচরণ বলতে তারা কোনো পায়খানা প্রস্রাব পর্যন্ত কোনো ব্যাগ নাই, শোধ নাই। তো এই পর্যন্ত নিয়ে আসার আগে আপনারা যদি 10 থেকে 11 মাস, 12 মাস, 15 মাস বয়সে আমাদের কাছে নিয়ে আসেন, মিনিমাম 1 মাসে আসতে পারলেন না, আপনারা 6 সপ্তাহ 5 সপ্তাহে কোনো টেস্ট করলেন না, চেক আপ করলেন না, ভালো কথা। কিন্তু 8 থেকে 10 মাসের মধ্যে তো নিয়ে আসতে পারেন। 8 থেকে 10 মাসের মধ্যে নিয়ে আসতে পরে আপনার বাচ্চাদের ফলাফল অনেক পজিটিভ চলে আসে, অনেক তাড়াতাড়ি চলে আসে। সে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে তার নেক, ব্যাক, শোল্ডার, হিপ, এই কয়টা জিনিস সবার আগে চেক করা উচিত, সবার আগে অ্যাডজাস্টমেন্ট করা দরকার। তো সেই ক্ষেত্রে আমরা আজকেই তাকে চিকিৎসার আওতায় নিয়েছি। উনি একজন ডাক্তার, ওনারই ছেলে। তো উনি অনেক কাঠখড়ি পোড়ায় অনেক জায়গায়, ঢাকা থেকে কুমিল্লায় সব জায়গায় দেখানোর পর আজকে আমার এখানে নিয়ে আসে। তো আমরা প্রথম দিনের অ্যাডজাস্টমেন্টের আওতায় নিয়ে দেখি, বাবা একটু শো। আমরা তার বাবাকে বলে দিয়েছি যে এই হিপ জয়েন্টটা ঘুরানোর জন্য, এটাকে ফ্রি করার জন্য, এটা অনেকটাই করার জন্য। অথবা আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, সেখান থেকেই আপনারা এই কাজটা অন্তত সবার আগে করবেন। আপনার বাচ্চা সুস্থ হোক বা অসুস্থ হোক, যেভাবেই জন্মাক, কারণ হিপ জয়েন্ট যদি তার ঠিক কাজ না করে, সে দাঁড়াবে না কখনো, সে কখনো হাঁটবে না। ইচ্ছে না আপনি গলা ধরেন না, এখানে ধরেন, বুকে ধরেন, ওর মাথা আগে রেখে, ও মাথা উঠাক। বাবা একটু ব্যথা পাইতেছে, আমি বুঝি।
ছেড়ে দাও। আমরা তার আজকেই প্রথম দিন অ্যাডজাস্টমেন্টের জন্য নিয়েছি। আশা করি আমরা তার 8-10টা অ্যাডজাস্টমেন্ট করার পর আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।